আর এটা হচ্ছে 4200 মডেল, এটা হোয়াইট কালার, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। এটা একটু চালিয়ে দেখাই, দেখেন এটার অনেক হাই পাওয়ার, এগুলোর পাওয়ার অনেক হাই। আর এটা টার্বো একটা সুইচ আছে যে আপনি অনে দিয়ে এটা করবেন, আপনার ঠান্ডা বাতাসটা বেড়ে যাবে, একদম ফুল হবে। দিয়ে দিবেন আরো বাতাস, দেখুন বাতাস বাতাস কত দেখেন। আর যাদের বড় চুল দেখবেন অনেক বাতাস ইয়ে করবে, ঠিক আছে। আর এটারও থাকবে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। একদম অরিজিনাল প্রোডাক্ট। ভেঞ্জি কিন্তু অনেক প্রোডাক্ট আছে 2 নম্বর, ওগুলো আমরা যাই না, ওগুলো বলতে চাই না। আপনারা যেখান থেকে নেবেন অরিজিনাল প্রোডাক্টটা নেবেন, গ্যারান্টি সহকারে নেবেন এবং ওয়ারেন্টি সহকারে নেবেন। 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তারটা দেখেন অনেক বড়, অনেকে বললো ছোট তার, এটা অনেক বড় তার। আর এটা এসিডিসি, এটাতে আপনার একদম ঠান্ডা বাতাস, একদম ঠান্ডা, একদম ঠান্ডা বাতাসটা আসবে। আর এগুলোর প্রাইসটা বলে দেই, প্রাইস আপনার বক্স ধরে বলি বুঝতে সহজ হবে। এটার প্রাইসটা পড়বে আপনার 2350 টাকা, মাত্র 2350 টাকা। অরিজিনাল প্রোডাক্ট, 5 বছরের ওয়ারেন্টি, 1 বছরের থাকতেছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ছবি একটু উঠায় রাখবেন, যাদের লাগবে অবশ্যই আমাদের ইনবক্স করবেন এবং ছবি পাঠাবেন। মডেল নাম্বার হচ্ছে 4200, PRO4200, 4200 মডেল। আর এটার মডেল নাম্বারটা থাকতেছে আপনার 3100, মডেল নাম্বার 3100 এবং 21 একই জিনিস। 3200 আছে, 3100 আছে, এটা মডেল নাম্বার হচ্ছে 3100। সবাই দেখবেন, দেখে ছবি পাঠাবেন। দুইটারই 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটার দাম হচ্ছে আপনার 2350, আর ব্ল্যাকটার দাম হবে আপনার 2250 টাকা। যার লাগবে পুরো বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার বাসায় যে অরিজিনাল প্রোডাক্টটা দেখে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, একদম বাসায় গিয়ে পৌঁছাই দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমরা হোম ডেলিভারি এখন দিয়ে থাকি। ইনশাল্লাহ আপনার যাদের লাগবে ফোন দিবেন, এবং আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, আপনারা ভিডিও দেখতে চাইলে আমাদের বলবেন, আমরা ইনশাল্লাহ ওগুলোর ভিডিও দেখাবো। আসসালামু আলাইকুম।